আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম দাম বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আমরা রাত্রেবেলা ঘুমানোর সময় অনেকে নাক ডেকে থাকে। এই নাক ডাকা যেমন নিজেদের জন্য অস্বস্তিকর, তেমনি যারা আমাদের সাথে ঘুমান তারাও বেশ অস্বস্তি বোধ করে থাকে। এছাড়া ঘুমানোর সময় আমাদের নাক দিয়ে প্রচুর পরিমাণে ধুলোবালি রোগ জীবাণু ফুসফুসে প্রবেশ করে। এই সমস্যার হাত থেকে আপনাদের মুক্তি দিতে নিয়ে এলো কম দামের পক্ষ থেকে কম দামে অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার। তো ভিউয়ার্স, সেটি আনবক্সিং করে আমি আপনাদের আজকে দেখাবো। তো তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল বাটনে সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে নিই এই অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার আনবক্সিং করে। তো ভিউয়ার্স, বাক্সটি খুব ছোটোখাটো এবং আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে 2-in-1 অ্যান্টি স্নোরিং অ্যান্ড অ্যান্টি পিউরিফায়ার। তো ভিউয়ার্স, আমরা এখন এটাকে আনবক্সিং করে দেখি। ভিউয়ার্স, এখানে একটা ছোট্ট কৌটা দেখতে পাচ্ছি আমরা, এবং তার ভিতরে আমরা একটা ম্যানুয়াল দেখতে পাচ্ছি। অবশ্যই এই ম্যানুয়ালটার মধ্যে কিভাবে এটাকে আপনারা সেট আপ করবেন নাকের সাথে সেটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা এবার এইটা দেখি, কৌটাটা ওপেন করে দেখি এর মধ্যে কি আছে। ভিউয়ার্স, এই হচ্ছে অ্যান্টি স্নোরিং। ভিউয়ার্স, এই অ্যান্টি স্নোরিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুটি পাতলা রবারের টিউব। এই রবার টিউব দুটি আমাদের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করে আটকে রাখতে হয়। এই দুটো টিউব যখন আমরা নাকের ছিদ্রের মধ্যে প্রবেশ করবো তখন খুব সুন্দরভাবে এটা নাকের ছিদ্রের ভিতরে আটকে যায়। বিশেষ রাত্রেবেলায় যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের সারা শরীর খুব শিথিল হয়ে পড়ে, নাকের ভিতরে এবং বাইরের পেশিগুলো খুব শিথিল হয়ে যায়। যখন এই নল দুটো নাকের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় তখন সেটা আশেপাশে যে পেশি শিথিল হয়ে যায় সেটাকে আটকে রাখে এবং ভিতরে প্রচুর গ্যাপের সৃষ্টি করে থাকে, ফলে বাতাস খুব সহজে আসা যাওয়া করতে পারে। আর ভিউয়ার্স, এর সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছিদ্র রয়েছে, এর সামনেও আছে এবং এখানে একটা ফিল্টারের ব্যবস্থা করা আছে। যখন আমরা নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই তখন বাতাসে যে ধুলোবালি এবং রোগ জীবাণু আছে তা এখান দিয়ে প্রবেশ করতে বাধা সৃষ্টি করে, তখন এখানে সব কিছু এই ফিল্টারের মধ্যে আটকে যায় এবং বাতাসটা পিউরিফাই হয়ে আমাদের নাকের ভেতর দিয়ে ফুসফুসে প্রবেশ করে, ফলে ফুসফুস আমাদের সুরক্ষিত থাকে। তো ভিউয়ার্স, শুধু এটা রাত্রেবেলাও না, এটা যদি আমরা দিনে পড়ে বিভিন্ন লং জার্নিতে যখন আমরা যাই বা জার্নি করে থাকি তখন বাইরে যে ধুলোবালি প্রচুর পরিমাণে আমাদের নাক দিয়ে প্রবেশ করে, এটা যদি পড়া থাকে তাহলে আর সেই ধুলোবালি এখানে আটকে যায় এবং রোগ জীবাণু এর ভিতরে আটকে যায়, তখন পিউরিফায়ার যে বাতাসটা সেটা আমাদের নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করে থাকে। তো ভিউয়ার্স, এই হচ্ছে অ্যান্টি স্নোরিং। একসাথে দুটি কাজ করে থাকে, যেটাকে বলা হয় 2-in-1 এবং নাক ডাকার পরিমাণও অনেকাংশে এটা কমিয়ে থাকে। তাহলে আমরা এটা থেকে দুটি উপকার পেয়ে থাকছি। একটি হচ্ছে নাক ডাকার থেকে মুক্তি এবং আরেকটি বাতাসে যে প্রচুর পরিমাণে ধুলোবালি এবং রোগ জীবাণু আছে সেটা থেকেও আমাদের শরীরকে রক্ষা করে থাকে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনাদের যাদের কাছে খুব পছন্দ হয়েছে তারা আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নম্বরে কল করুন, অথবা ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। আর আরেকটা ব্যাপার, আমাদের এই কম দাম বাজার এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। যদি আপনারা এই প্রোডাক্টটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আবার কল করুন, তাহলে সব কিছু ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন বাটনে ক্লিক করে অল সিলেক্ট দিয়ে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সামনে আবার নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।